জঙ্গলের কথা বললেই আমাদের মনে চলে আসে যেখানে বড় বড় ভয়ঙ্কর প্রাণীরা বাস করে, যা আমাদের মতো মানুষদের 1 মিনিটে গিলে খেয়ে ফেলতে পারে। কিন্তু এর মধ্যে একটি আসল সত্য কথা হলো, এত ভয়ঙ্কর প্রাণীদের মধ্যেও কিছু কিছু সুন্দর প্রজাতির পাখি দেখা যায়। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে এমন 5টি সুন্দর পাখিদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যা দেখে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আর আপনারা বলবেন যে এত সুন্দর পাখিও আমাদের মধ্যে ছিল। আর 4 নম্বর পাখিটা থাকছে সব থেকে বেশি সুন্দর। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। তো স্বাগতম আপনাদের মোহমায়ার আরেকটি নতুন এপিসোডে। গোল্ডিয়ান ফিঞ্চ। এই গোল্ডিয়ান ফিঞ্চ পাখিটিকে পৃথিবীর সব থেকে সুন্দর পাখি বলে মানে সবাই। যদি এদের রঙের কথা বলা যায় তো পুরুষ পাখির মাথা লাল ও কালো রঙের হয়ে থাকে, আর পিছনের অংশটি হলুদ ও নীল রঙের হয়ে থাকে। আপনারা এখান থেকেই বুঝতে পারবেন এরা কত রঙের হয়। আর মহিলা পাখিদের ব্যাপারে কথা বললেও এদের রং প্রায় একই রকম, কিন্তু এদের রং পুরুষের তুলনায় একটু চকচকে। কিন্তু এই সুন্দর পাখিদের কিছু বৈজ্ঞানিক তথ্য উঠে এসেছে। কি এরা অন্ধকারেও চকচক করে? এর পিছনের রহস্য জানার জন্য বৈজ্ঞানিকরা রিসার্চ শুরু করে দিয়েছে। বার্ডস অফ প্যারাডাইস। আপনারা কি এমনটা কখনো শুনেছেন যে কোনো পাখি ডান্স করার জন্য পুরো বিশ্ববিখ্যাত? বার্ডস প্যারাডাইস পাখিটিকে পৃথিবীর সবথেকে সুন্দর পাখি বলে মানে সবাই, কেননা এদের রং বেরঙের শরীর এবং এদের আচরণ দেখে যে কেউ এদের প্রেমে পড়ে যাবে। এই পাখিগুলো পুরুষ পাখিদের আকৃষ্ট করার জন্য গাছের উপরে ডান্স করে, আর এই ডান্স দেখতে মাইকেল জ্যাকসনের মতো লাগে। আর এই ডান্স যদি পুরুষের পছন্দ হয় তাহলে তারা মেলানোর জন্য রেডি হয়ে যায়। পিকক। আপনাদের মধ্যে এমন কেউ নেই যে ময়ূরের ব্যাপারে জানে না। কিছু কিছু ধূসর আর নীল রঙের ময়ূর খুব সুন্দর হয়। এদেরকে এক দেখায় এদের প্রেমে পড়ে যায়। এটা হলো এদের চেহারার কামাল। পিকক আমাদের দেশে জাতীয় পাখি হিসাবে নাম আছে। আসলে এদের আসল সৌন্দর্য দেখতে হলে শ্রাবণ মাসের ডান্স দেখতে হবে। আমি বলতে পারি যে এই পাখিদের ডান্স যে দেখেছে তার কাছে ময়ূর হলো সব থেকে সুন্দর পাখি। তো আপনারা কি কখনো বৃষ্টির পানিতে নাচতে দেখেছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফ্লেম বাউর বার্ড। আপনারা কখনো এমন পাখি দেখেছেন যা দেখতে টর্চ লাইটের মতো? নিউ গ্রিনিক গ্রিন ফরেস্টে পাওয়া পাখি দেখতে এক টর্চ লাইটের মতো। এজন্য এদের মাথা, গলায় লাল, কমলা এবং হলুদ রঙের। এদের শরীরের প্রধান অংশ লেজ কালো কালারের। এটাই আসল রহস্য ফ্লেম বাউর বার্ডের খুব সুন্দর দেখার। শরীরের সব অংশ সুন্দর হলেও এদের সব থেকে ভালো এদের চোখ, যা সোনালী রঙের হয়। এই চোখের ব্যবহার তখন হয় যখন ডান্স করার সময় চোখগুলো বারবার ছোট এবং বড় করে। এদের এই ডান্স এবং চোখের জন্যই মানুষ এদের পছন্দ করে। আর এজন্য একে সব থেকে সুন্দর পাখি বলে 4 নম্বরে রাখা হয়েছে। এজন্য এদের সব থেকে সুন্দর পাখি বলে। কিলবিল টুকান। তো সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে হচ্ছে কিলবিল টুকান অন্যতম। কিলবিল টুকান সাধারণত দক্ষিণ আমেরিকার জঙ্গলে দেখতে পাওয়া যায়। এই পাখির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং ওজন 4 কেজি হতে পারে। এই পাখির বিশেষ সৌন্দর্য হলো তাদের লম্বা ঠোঁট। এই পাখিটি সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং এই ঠোঁটের অংশ সবুজ, লাল এবং হলুদের মিশ্রণ। সাধারণত এদের ওজন বেশি হয়, এরা বেশিক্ষণ উড়তে পারে না। তো বন্ধুরা, এই পাখিগুলোর মধ্যে আপনাদের কোন পাখিটি সব থেকে ভালো লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।